হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন? আমি আজকে অনেক দিন পর একটু হাঁটাহাঁটির জন্য বাইর হয়ে এসেছি। সাথে আপনাদেরও কিছু দেখাবো। ডেস্টিনেশন হলো ক্যানারি ওয়ার্ফ, এবং ক্যানারি ওয়ার্ফের দৃশ্য আপনাদের দেখাবো। আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন ডকল্যান্ড মিউজিয়াম। আমি একটু হেঁটে যাচ্ছি। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজ ক্রস করে এই ক্যানারি ওয়ার্ফে যাওয়া যায়। সেখানে এই অংশটুকু অনেক বার অ্যান্ড সীসা বার অ্যান্ড ওয়াইন বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষ, বার্গার অ্যান্ড লবস্টার আছে, অনেক রেস্টুরেন্ট আছে, সীসা বার আছে। আপনারা দেখতে থাকুন। কে কোথায় আছেন, কেমন আছেন, আমি আপনাদের দেখাচ্ছি। এই বিল্ডিংটা হলো কানাডা স্কয়ার, নাম্বার 1 কানাডা স্কয়ার। এই উঁচু ভবনটা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অবস্থিত, দেখতে পাচ্ছেন। আপনারা যদি আসেন দেখতে পারবেন। আজকে যেহেতু রবিবার, তাই মানুষের আনাগোনা তেমন একটা না। তারপরেও লকডাউনের কারণে অনেক মানুষ আসে নাই। এখানে একটা ওয়াটার স্পট আছে, এখানে বসলে খুব আরামদায়ক লাগে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা পরিবেশ, মনে দুলা দেয়। আপনারা সময় থাকলে আসতে পারেন এবং ক্যানারি ওয়ার্ফের দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারেন। এখানে বর্তমানে রোডের মধ্যে কৃত্রিম ঘাস লাগানো হচ্ছে কভার্ড প্লেসের সামনে। এখানে ওরা ড্রিঙ্ক সার্ভ করে বিভিন্ন রেস্টুরেন্ট থেকে। আমরা হাঁটছি ক্যানারি ওয়ার্ফের মলের ভিতরে। এই দেখতে পাচ্ছেন ক্যানারি ওয়ার্ফ ডিএলআর স্টেশন। আপনাদের ডিএলআর ট্রেন দেখাবো। দেখতে পাচ্ছেন লন্ডনের এইটাই প্রথম কোনো ট্রেন ড্রাইভার ছাড়া রান করে কম্পিউটারাইজড মাধ্যমে। এটা হলো ডিএলআর স্টেশন ট্রেন। অত স্পিড না, কিন্তু একটা ভালো জার্নি করা যায়, খুব আরামদায়ক। আপনারা ট্রাভেল করতে পারেন। মলের ভিতরে আমরা একটু হাঁটছি দেখছি। যদিও সানডেতে অনেক সব বন্ধ হয়ে গেছে। আমরা যে টাইমে আসছিলাম ওই টাইমে 4টার সময় বন্ধ হয়ে গেছে, তাই মানুষের আনাগোনা তেমন একটা নেই বলতেই পারেন। কিছু মানুষজন আছে ওই ঘোরাঘুরি করার জন্য, আমার মতো হাঁটাহাঁটি করার জন্য আসছে। দেখাচ্ছি আপনাদের। তাই যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিও। আপনাদের কমেন্ট পেলে আমি আরও নতুন নতুন স্থানে, নতুন নতুন দর্শনীয় স্থান আপনাদের দেখাতে ভুলব না। আপনাদের সহযোগিতায় আরও অনেক কিছু করতে পারবো। আপনাদের ভালোবাসা পেলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এখন আপনাদের দেখাচ্ছি ক্যানারি ওয়ার্ফের জুবলি প্লেসে ইস্ট উইন্টার গার্ডেনের কিছু ভিডিও। আপনারা সময় সুযোগ পেলে আসতে পারেন
এবং এখানে সময় কাটাতে পারেন। অনেক সুন্দর পরিবেশ এবং মনোরম, দেখতে অনেক সুন্দর, ভালো লাগবে, মন পড়ে যায় কতক্ষণ বসলে। আসলে না আসলে বোঝা যায় না কেমন জায়গা। আপনার সময় পেলে আসবেন ইস্ট উইন্টার গার্ডেনে। আপনারা দেখুন, খুব সুন্দর পরিবেশ আছে এখানে। দিনের এটা হলো এখানে ডিএলআর স্টেশন। ডিএলআর স্টেশনে অনেক কানেকশন আছে। ব্যাংক জাংশন যায় ওইদিকে, আর ওইদিকে উলুইস, আর্সেনাল, নর্থ গ্রিনিচ, আর এরপরে বেকটন, ওই সমস্ত জায়গাতে যায়। ওইদিকে যায় লুইসামে কানেকশন আছে। ডিএলআর স্টেশনের এখানে সব ট্রেনের জুবলি লাইনের সাথে, মোস্টলি জুবলি লাইন অনেক বিজি থাকে। এছাড়াও ডিএলআর আছে। এখানে একটা সীসা বার আছে, অনেক মানুষজন সীসা বারে আজকে সীসা জন্য আসছে। সীসা এখন নতুন একটা তামাকের মতো প্রায়। সুন্দর ফুল লাগানো হয়েছে। ব্রিজের ওই পারটা সীসা বার অবস্থিত। তো বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন, ভালো থাকেন। এখন আমি ঘরের দিকে রওনা দিব। অনেক হেঁটেছি, অনেক ঘোরাঘুরি করেছি। এর ফাঁকে ফাঁকে আপনাদেরও কিছু অংশ দেখালাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও আপনাদের সাথে। এই পর্যন্ত আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো স্থানে, নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে আসবো আপনাদের জন্য। এই পর্যন্ত মঙ্গল কামনা করে দেন। আল্লাহ।